আমি তো মাংসই খাবো। ঠিক আছে, এই নাও তোমার মাংস। আরে ধন্যবাদ চুটকি তোমাকে। আরে বাদর বন্ধু তুমি কি খাবে? আরে চুটকি আমি তো খাবো কলা। ও আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার কলা। আরে চুটকি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরে শিয়াল বন্ধু এবার তুমি কি খাবে বলো? আমি তো খাবো মাংস। কি মাংস? আরে বাবা রে, মাংস তো আমি সিংহ মামাকে দিয়ে নিয়েছি, এবার তোমার জন্য কি নিয়ে আসবো? না আমাকে মাংস দিতে হবে। আরে শিয়াল বন্ধু, মাংস যে আমার কাছে নেই, এখন কি করা যায়? আচ্ছা ঠিক আছে, সবাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে তাহলে আমার কিছুই লাগবে না। বন্ধুরা প্লিজ সবাই শিয়াল বন্ধুর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক করো আর কমেন্টে বলো 2 আর 3 কত হয়।